तले कलेवलं यलम्बितं भुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमट्टमन्निनादमट्टमलयं चकार चरणताडवं तनोतु नः शिवम् नमस्ते जगद्व्यापिके विश्वरूपे नमस्ते जगद्वन्द्या पादारविन्दे नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। শঙ্করী ভবানী ভুবন মোহিনী জাগে ভুবন মোহিনী জাগে या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। ॐ त्वम् अचिन्त्य त्वम् अवक्त्या तथा निर्देश्य रूपिणी त्वं कालरात्रिस्त्वं शान्ता त्वमेव प्रकृतिः परा जगन्मयी नमोऽस्तु ते। পরমা প্রকৃতি অপরাজিতা তুমি লোকমোহিনী পরমা প্রকৃতি অপরাজিতা তুমি লোকমোহিনী তুমি পরম গতি মাগো তুমি জগৎ পালিনী তুমি জগৎ পালিনী তুমি জগৎ পালিনী। শ্রীনয়না রত্নরাজি বিভূষণা কৃপা করো মা কৃপা করো দক্ষকে। ধন্য করো মা ধন্য করো আমাদের। তোমাদের তপস্যায় আমি তুষ্ট দক্ষ। রানী প্রসূতি তোমাদের ভক্তিতে আমি আনন্দিত।
বর চাও দক্ষ, বর চাও প্রসূতি। ভরা ভয় দায়িনী, কল্যাণময়ী মহামায়া, আমাকে যদি বর দিতে চাও তাহলে আমি শুধু এইটুকু বরই চাই মা, আমার কন্যা হয়ে এসো মা। বর দাও মা, যাতে আমি পিতা হয়ে তোমাকে আমার কাছে পাই। মা গো, আমি তোমাকে গর্ভে ধারণ করে মা হয়ে সার্থক হতে চাই। তথাস্তু, তাই হবে দক্ষ। তোমার কন্যা হয়ে আসব, কিন্তু মনে রেখো, তোমার কন্যা রূপে জন্ম নিলেও আমি থাকবো আমার ইচ্ছাধীন, স্বাধীনা, স্বাবলম্বা। তাই হবে মা, তাই হবে। তোমার গৃহে যে মুহূর্তে আমার অনাদর অমর্যাদা হবে, সেই মুহূর্তে তনু মন ত্যাগ করে চলে যাব চিরতরে। না মা না, আমাদের গৃহে আমি তোমার কোনো অমর্যাদা হতে দেব না মা। মহামায়া মাগো আমার, এলে নয়নের আলো। মা, মাগো তুমি জগৎ জননী, আজ থেকে তুমি আমার গৃহে আনন্দ মা, তুমি আলো মাগো। প্রজাপতি দক্ষের কন্যা দাক্ষায়ণী, তুমি পরম সত্য মাগো, তুমি সতী। মহামায়া মাগো আমার, এলে নয়নের সতী। প্রজাপতি ব্রহ্মার পুত্র দক্ষরাজ ছিলেন শিবের বিরোধী, কিন্তু তাঁর কন্যা সতী যে হবে শিবের ঘরণী। তাই দক্ষরাজ যখন সতীর কাছে তার বিয়ের প্রস্তাবনা নিয়ে এলেন। বলমা আমায় কারে চাস তুই বল, করিস নে আর কোনো ছল। যারে চাস তুই তারে আনিব, স্বর্গ মর্ত পাতালে হানিব। তোর তরে আমি ত্যাজিব আর সকল, তোর তরে আমি ত্যাজিব আর সকল। বলমা আমায় কারে চাস তুই বল, করিস নে আর কোনো ছল। সে যে শ্মশান বিহারী সন্ন্যাসী, জানি না কেন তারে দিয়াছি প্রাণ। জানি না কেন তারে দিয়াছি প্রাণ। কেন শুধু তারে ভালোবাসি, সে যে শ্মশান বিহারী সন্ন্যাসী। সে যে মহাদেব, সে যে মহাদেব, আমি তারে দাসী। সে যে মহাদেব, সে যে মহাদেব, আমি তারে দাসী। সে যে মহাদেব, সে যে মহাদেব, আমি তারে দাসী। সর্বনাশী বিধাতা নিজ ইচ্ছাকে কেই বা খণ্ডাতে পারে। তাই মহা ধুমধামে বিবাহ সম্পন্ন হল শ্মশানচারী ভোলানাথের সঙ্গে দক্ষ কন্যা সতীর। এদিকে ক্রোধের বশীভূত হয়ে প্রজাপতি দক্ষ মনস্থির করলেন তিনি এক মহাযজ্ঞের আয়োজন করবেন, এবং সেই যজ্ঞ হবে শিবলিঙ্গ যজ্ঞ। সেই সংবাদ অবগত হলেন দেবী সতী। তিনি তৎক্ষণাৎ তার পিতার এই মহাপাপ রোধ হেতু মহাদেবের কাছে গেলেন তার পিতৃগৃহে গমনের প্রার্থনায়। আমি এক্ষুনি পিতৃগৃহে যাব, অনুমতি দিন দেব। আমি তোমায় অনুমতি দেব না সতী। বেশ, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমার আসল স্বরূপ, প্রত্যক্ষ করুন।
এ কি? তুমি কি? আমার সতী কোথায়? আমি আপনার সতী। এই যা দেখবেন সর্বমমাইব, সবই আমি। স্মরণ করুন আমার কালী রূপের উৎপত্তি। একবার রক্তবীজ নামক এক অসুরের তাণ্ডবে ত্রিভুবন বিপর্যস্ত। তাকে পরাস্ত করতে দেবী তার তৃতীয় নয়ন থেকে সৃষ্টি করলেন এক মাতৃকা, যার নাম কালিকা। ত্রিভুবন জুড়ে ঘোষণা করেছি অসুরেরা হও রে সাবধান। ত্রিভুবন জুড়ে ঘোষণা করেছি অসুরেরা হও রে সাবধান। রক্তবীজের জটিল প্রশ্নে মিলেছে সহজ যে সমাধান। অসুরেরা হও রে সাবধান, অসুরেরা হও রে সাবধান। রক্তে ছড়াস আসুরিক বীজ, ঘটাস মারণ সংক্রমণ। এক থেকে বহু হয়ে যাস তুই, ভাবিস কে আর করে দমন, ভাবিস কে আর করে দমন। হা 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 হা, মাতৃশক্তি আটকাবে তোর পাপের ছক। তোর যত ভুল হবে নির্মূল, আমি যে এনেছি প্রতিষেধক। একটি বিন্দু ছবে না তো ভূমি করে নেব সব রুধির পান। এই দেখ মোর জিহ্বা প্রসার, এই দেখ মোর অস্ত্রাঘাত। হা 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 চালাকি মোরে দিবি ফাঁকি, এই হলে তুই যুদ্ধে মাত। হা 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 চালাকি মোরে দিবি ফাঁকি, এই হলে তুই যুদ্ধে মাত। ভূমিতে রক্ত ঝরবে না আর, সুজলা সুফলা হবে মাটি। জগৎ জমিন সবুজ হবে যে, ফলবে সেখানে সোনা খাঁটি। আধার স্বরূপা আদ্যা শক্তি এই দেবী দশ মহাবিদ্যার প্রথম রূপ। দেবী কালী শক্তির মূল উৎস। ইনি সকল অশুভ বিনাশ করেন। এ কি? তুমি আবার কি? নীল বর্ণা, লৌল জিহ্বা, ব্যাঘ্র চর্ম পরিহিতা, কে তুমি? আমি তারা। একবার দেবতা ও অসুরদের সমুদ্র মন্থন শুরু হয়েছিল। মন্থনে উঠে এলো এক ভয়ঙ্কর হলাহল।
সেই হলাহল পান করলেন দেবাদিদেব মহাদেব। দেবাদিদেবের সারা শরীরে বিষক্রিয়া আটকাতে দেবী পার্বতী স্পর্শ করলেন তার কণ্ঠ। মহাদেব হলেন নীলকণ্ঠ। কিন্তু সেই হলাহল ক্রমশ আচ্ছন্ন করল মহাদেবীকে। মহাদেবী হলেন নীলবর্ণা এবং দেবী জগতে কৃষ্ণবর্ণা মা তারা রূপে পূজিত হলেন। অসুরদের বিনাশ করে স্বর্গরাজ্য উদ্ধার করলেন। নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতম চতুর্ভুজাং লোলজিহ্বাং মহাভীমাং বরপ্রদাং খड्गाकर्ती समायुक्त सभ्येतर भुजद्वयं कपल उत्पल संयुक्त सभ्यपानी दयान्वितं पिङ्गकोक जटाध्यायेत् मोहि अक्षोभभूषितं जलच्चिता मध्यगतं घोरदंसं करालिनीम्। বর্ণালো জিহ্বা খরালো বদনা সর্পবান্ধা ঊর্ধ্ব এক জটা বিভূষণা অর্ধচন্দ্র পাঁচখানি শোভিত কপালে ত্রিনয়নী লম্বোদরী শোভে বাঘ ছালে। বর্ণালো জিহ্বা খরালো বদনা সর্পবান্ধা ঊর্ধ্ব এক জটা বিভূষণা অর্ধচন্দ্র পাঁচখানি শোভিত কপালে ত্রিনয়নী লম্বোদরী শোভে বাঘ ছালে। নীলকমল খড়গ ছুরি সমুন্দ খর পর চারি হস্তবতী দেবী আরোহিতা শিব পর। নীলকমল খড়গ ছুরি সমুন্দ খর পর চারি হস্তবতী দেবী আরোহিতা শিব পর। জীবে দেন বাক শক্তি এই দেবীর জানি ভক্তি। জীবে দেন বাক শক্তি এই দেবীর জানি ভক্তি। সরস্বতী শক্তি চৈত্র মাসে শুক্লা তিথি উগ্র তারা কি মূরতি তারো তুমি হে তারিণী। নীল সরস্বতী শক্তি চৈত্র মাসে শুক্লা তিথি উগ্র তারা কি মূরতি তারো তুমি হে তারিণী। তারায়ুধ ধারিণী তারায়ুধ ধারিণী তারায়ুধ ধারিণী তারায়ুধ ধারিণী। উগ্রা ভয়ঙ্করী দেবী তারা দশ মহাবিদ্যার দ্বিতীয়। বামাচারে এই দেবীর আরাধনা করলে সকল অমঙ্গল দূর হয়। সতী, কোথায় গেলে তুমি? হে নাথ, আপনি আপনার সতীর তারা রূপ দেখলেন। অন্ধকার রাত্রির পরেই যেমন আসে স্নিগ্ধ উজ্জ্বল সকাল, তেমনি আমার কৃষ্ণবর্ণ রূপের পরেই প্রত্যক্ষ করুন আমার গৌরবর্ণা রূপ। কে তুমি পদ্মবাসিনী, কে তুমি পদ্মবাসিনী। ঘুচে গেছে সব কালো, ফুটেছে রূপের আলো। ঘুচে গেছে সব কালো, ফুটেছে রূপের আলো। জগৎ উঠেছে সুহাসিনী। কে তুমি পদ্মবাসিনী,
তুমি পদ্মবাসিনী। আমি সেই কালী তব ধরেছি নতুন কায়া, ঘুচাতে তোমার হৃদয়ে অন্য দেবীর মায়া। আমি সেই কালী তব ধরেছি নতুন কায়া, ঘুচাতে তোমার হৃদয়ে অন্য দেবীর মায়া। দেখো এই বুকে আজো আঁকা আছে কার ছায়া, দেখো এই বুকে আজো আঁকা আছে কার ছায়া। এ ছায়ায় আঁকা আছে আমার পুরাণ কায়া, সেই সতে সেই কালী আমি সেই মহামায়া। সেই সতে সেই কালী আমি সেই মহামায়া। আমারই প্রেমে তুমি হয়েছ নবীন বরণী, তোমারও রূপ ছটায় আলোকিত এ ধরণী। তুমি যে আমার ঘরণী প্রেয়সী, তুমি যে আমার ঘরণী। তোমার নতুন নাম আজ থেকে হলো ষোড়শী। চিরযৌবনা তুমি সকল ধনের অধীশ্বরী। হে আমার শঙ্কর, আমি যে তোমার শঙ্করী। তুমি রাজা তাই আমি ভুবন রাজ রাজেশ্বরী। আমারও নতুন রূপে তোমারে নতুন করে গড়ি। তোমারও সঙ্গে রয়ে নিজের ধন্য মনে করি। তোমারও সঙ্গে রয়ে নিজের ধন্য মনে করি। দেবী ষোড়শী ষোড়শ বর্ষীয়া এক বালিকার রূপ। এই দেবী চতুর্ভুজা, এনার চার হস্তে পাশ, অঙ্কুশ এবং ধনুর্বাণ। ইনি মহাদেব নাভি প্রস্ফুটিত পদ্মের আসনে আসীনা। এই দেবী মঙ্গলের প্রতীক। এ কি দেব, আপনি আপনার বক্ষে আবার কোন নারীকে স্থান দিয়েছেন? দেবী, তুমি কি বিস্মৃত হচ্ছ? এ তো তোমারই স্বরূপ, স্মরণ করো। হে নাথ, আমি তোমার পত্নী এবং একাধারে আমি তোমার জননী। শুধুমাত্র লীলা সম্পাদনের জন্য আমি তোমার পত্নীত্ব স্বীকার করি। ওই ভুবন মনোমোহিনী মা, ওই ভুবন মনোমোহিনী মা, ওই নির্মল সূর্য কর জলধরণী, জনক জননী জননী। নীল সিন্ধু জল ধৌত চরণ তল, অনিল বিকম্পিত শ্যামল অঞ্চল, অম্বর চুম্বিত ভালো হিমাচল, শুভ্র তুষার কিরীটিনী। ওই ভুবন মনোমোহিনী মা, ওই ভুবন মনোমোহিনী মা।
রক্ত সিংহাসনা বরা ভয়দায়িনী ভুবনেশ্বরী তুমি অঙ্কুশধারিণী রক্ত সিংহাসনা বরা ভয়দায়িনী দক্ষিণ পদ তব রক্ত কমল স্থিত বাম পদর উপরে করেছ হে স্থাপিত ত্রিনয়নী দেবী হে সুহাসিনী দেবী হে সুহাসিনী ওই ভুবন মনোময়িনী মা ওই ভুবন মনোময়িনী মা নব নব রূপে তুমি স্বরূপ প্রকাশিনী কভু বা দিগম্বরী কভু সুবেশিনী নব নব রূপে তুমি স্বরূপ প্রকাশিনী কভু বা দিগম্বরী কভু সুবেশিনী অসি অঙ্কুশ গদা চক্র শঙ্খ পানি অর্ধচন্দ্রে মাগো শোভিত ললাট খানি পুণ্য পীযুষস্তক বাহিনী মাগো পুণ্য পীযুষস্তক বাহিনী ওই ভুবন মনোময়িনী মা ওই ভুবন মনোময়িনী মা ওই ভুবন মনোময়িনী মা কল্যাণকারিণী মাতৃরূপা দেবী ভুবনেশ্বরী চতুর্ভুজা এনার চার হস্তে পাশ অঙ্কুশ বর ও অভয় মুদ্রা ইনি দশ মহাবিদ্যার চতুর্থ মহাবিদ্যা এই দেবী মঙ্গলের প্রতীক অসুরের দাসানুদাস হয়ে থাকো দেবগণ মহাদেব সতীকে হারিয়ে উন্মত্ত প্রায় মূঢ়মতি অসুর হনাদেশ কৈলাসে হে দেবী কোথায় তুমি একমাত্র তুমিই পারো এই অসুর ভ্রাতাদের নাশ করতে রক্ষা করো দেবী রক্ষা করো মহাদেবে ভৈরব হরষে যম দুঃখ দুরভিত মঙ্গল পরশে ওই আসে ওই অতি ভৈরব হরষে যম দুঃখ দুরভিত মঙ্গল পরশে উদ্যত ভানু সময় সহর্ষ কান্তি আধে ক্রোধিতা এবং আধে প্রশান্তি অরুণ ক্ষমাংশির মালিকা শোনিতের ধারা তব বক্ষে বরসে দুঃখ বিনাশিনী জয় তব দেবী জয় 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 ভৈরবী জয় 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 ভৈরবী ভৈরব হরষে যম দুঃখ দুরভিত মঙ্গল পরশে ওই আসে ওই অতি ভৈরব হরষে যম দুঃখ দুরভিত মঙ্গল পরশে ত্রিলোচনা আসে না হে কমলের বাটে চন্দ্রের শোভা তব শুভ্র ললাটে কখনো বা রুদ্রা কখনো বা দর্শা বড়া ভয় মুদ্রা করুণার ধারা তব চোখে বরসে ওই আসে ওই অতি ভৈরব হরষে যম দুঃখ দুরভিত মঙ্গল পরশে উদ্যত ভানু সময় সহর্ষ কান্তি আধে ক্রোধিতা এবং আধে প্রশান্তি অরুণ
শির মালিকা শনিতের ধারা তব পক্ষে বরসে দুঃখ বিনাশিনী জয় তব দেবী জয় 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 ভৈরবী জয় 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 ভৈরবী জয় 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 ভৈরবী অসুর নাশিনী দেবী ভৈরবী চতুর্ভুজা। এনার 4 হস্তে বর, অভয়, বেদ ও অক্ষমালা। 10 মহাবিদ্যার ইনি পঞ্চম মহাবিদ্যা। 1 2 করে 5 রূপ দেখে ফেললাম আমি। এ কি সকলই মায়া? এ কার অট্টহাস্য? কে তুমি দেবী? নিজ রুধির পানে রক্ত সেবী? একদিন দেবী পার্বতী তার 2 সহযোগীদের নিয়ে মন্দাকিনীতে স্নান করতে গিয়েছিলেন। সেই সময় তার মনে হঠাৎ কাম ভাব জেগে ওঠে। তার সহযোগীরা এই সময় ক্ষুধার্ত হয়ে তার কাছে খাদ্য প্রার্থনা করেন। দেবী তাদের অপেক্ষা করতে বলেন বাড়ি গিয়ে খাওয়ার ব্যবস্থা করুন। কিন্তু বারবার বায়না করলে দেবী নিজের নখ দিয়ে নিজের মূল্য ছিন্ন করে সেই বাম করতলে ধারণ করলেন। ছিন্ন মুন্ডের রক্ত ধারা ডাকিনী ও বর্ণিনীর মুখে আর মুগ্ধ ধারাটি নিজের মুখে পড়তে লাগলো। আমি ছিন্ন মস্তা রূপিণী, আমি ছিন্ন মস্তা রূপিণী, আমি দিগম্বরী, আমি নাগববিত ধারী নরমালা গলে, আমি নাগববিত
সরুধির করি আমি দান, ত্রিধারায় সরুধির করি আমি দান, ডাকিনি ও বর্ণিনী দুই সন্তান, ত্রিধারায় সরুধির করি আমি দান, ডাকিনি ও বর্ণিনী দুই সন্তান, তাহাদের ক্ষুধা আমি সহিতে যে নারী, তাহাদের ক্ষুধা আমি সহিতে যে নারী, দুই ধারা পেয়ে তারা সব আরোহিণী, সব আরোহিণী। যুগ যুগ ব্যাপৃত আমার কাহিনী, যুগ যুগ ব্যাপৃত আমার কাহিনী, মাতৃস্নেহ যে ঝরে আমার এই শরীর, আমি ছিন্ন মস্তারূপিণী, আমি ছিন্ন মস্তারূপিণী, আমি দিগম্বরী, মাতৃস্নেহ যে ঝরে আমার এই শরীর, আমি ছিন্ন মস্তারূপিণী, আমি ছিন্ন মস্তারূপিণী, আমি ছিন্ন মস্তারূপিণী। দেবী ছিন্নমস্তা, উগ্রা, ভয়ঙ্করী, রক্তবর্ণা। ইনি দশ মহাবিদ্যার ষষ্ঠ মহাবিদ্যা। এই দেবীর আরাধনায় সকল অমঙ্গল দূর হয় এবং বাণিজ্যে সফলতা আসে। এক যায় এক আসে, তুমি আবার কে দেবী? জড়তি রূপিণী বৃদ্ধা, কুটিলা দৃষ্টি সম, কথা রাখো মম, বলো কে তুমি? হে নাথ, আমি তো তোমারই, তুমি স্মরণ করো আমার এই রূপের কাহিনী। একদা দেবী ও মহাদেব কৈলাসে আলাপনে রত। এমতাবস্থায় হঠাৎ করেই দেবীর খুব খিদে পেল। মহাদেব বুঝলেন এ ক্ষুধা কোনো সাধারণ ক্ষুধা নয়, কিন্তু দেবীর খিদের পাক মানে না। হঠাৎ দেবী মহাদেবকেই তুলে তার মুখের মধ্যে পুরে দিলেন। সঙ্গে সঙ্গেই দেবীর শরীর থেকে ধোঁয়া বেরোতে লাগলো। দেবী মুহূর্তেই পরিণত হলেন এক জড়তি রূপিণী বৃদ্ধা বিধবা রূপে। খাইতে কি খাইলাম আমি, কারি করিলাম ভক্ষণ, নিরাশ্রয়া বিধবারে কে করে রক্ষণ, আরে নিরাশ্রয়া বিধবারে কে করে রক্ষণ। অতি লোভে হারাইলাম রে শিবের মতো পতি, নিজের চিতায় নিজে জ্বলি আমি ধূমাবতী, হায়রে নিজের চিতায় নিজে জ্বলি আমি ধূমাবতী, হায়রে নিজের চিতায় নিজে জ্বলি আমি ধূমাবতী। কি খাইতে কি খাইলাম আমি, কারে করিলাম ভক্ষণ, নিরাশ্রয়া বিধবারে কে করে রক্ষণ, হায়রে নিরাশ্রয়া বিধবারে কে করে রক্ষণ। আবার অন্য এক তন্ত্র অনুসারে এই ধূমাবতী সৃষ্টির সূত্রপাত দক্ষ যজ্ঞ থেকে। এখানে বর্ণিত রয়েছে পতির নিন্দা শুনে দেবী যখন দেহত্যাগ করেন, তার দেহ থেকে এক কোপাগ্নির সৃষ্টি হয়। সেখানে সৃষ্টি হয় ধূমাবতীর। দেবী ধূমাবতী ভয়ঙ্করী, কুটিলা দৃষ্টি সম্পন্ন। ইনি দশ মহাবিদ্যার সপ্তম রূপ। তিনি রথ আরূঢ়া এবং কাক বাহনা। দেবী ধূমাবতী দেবী সতীর অপমানিতার প্রতীক। একই সত্য সকলই সত্য,
একই সত্য সকলই সত্য বলো দেবী তব ভক্তে একই সত্য তব বহুরূপে ফুটে ওঠা কোন আলো আজ দূর করে দেয় মোর চেতনার কালো একই সত্য একই সত্য যুগ যুগ ধরে আমি তোমার স্বামী নব নব রূপে দেখি তোমায় আমি একই সত্য একই সত্য ধূমাবতী তুমি আবার সতী তুমি ভৈরবী রূপে হও অগতির গতি তুমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্যী তুমি উদ্দাম আমি ধন্যী তুমি ষোড়শী তুমি ভুবন মোহিনী ভুবনেশ্বরী মঙ্গলময় পড়শী তুমি জগত পালিকা কালিকা তুমি উন্মাদ পারা তারা তুমি এক নও তুমি দশ আমি জানি না এখনো তুমি যে আরো কারা দিশাহারা দিশাহারা একই সত্য সকলই সত্য বলো দেবী তব ভক্তে একই সত্য তব বহুরূপে ফুটে ওঠা কোন আলো আজ দূর করে দেয় মোর চেতনার কালো একই সত্য একই সত্য একই সত্য সতী মহাদেব এখনো আছে সময় আজ্ঞা করুন যাই আমি পিতৃগৃহে সতী বিনা নিমন্ত্রণে কেন যাবে তুমি দক্ষের পানে আমার আদেশ মানো রহ এই স্থানে এ কি তুমি কি আমি বগলামুখী একবার সত্যযুগে ভয়ঙ্কর দুর্যোগের প্রাদুর্ভাব ঘটায় মদনাসুর তাকেই পরাস্ত করতে দেবী এক পীতবর্ণা মাতৃকা রূপ ধারণ করেন যার নাম বগলামুখী পীতবর্ণা আমি দেবী বগলামুখী পীতবর্ণা আমি দেবী বগলামুখী অষ্টম মহাবিদ্যা যুদ্ধ কলায় সিদ্ধা অষ্টম মহাবিদ্যা যুদ্ধ কলায় সিদ্ধা কোথারে মদনাসুর কোথারে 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 মদনাসুর আয় দেখি আয় আয় দেখি আয় তোর হত্যার ক্ষণ মিছে বয়ে যায় আয় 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 দেখি আয় আয় দেখি আয় আয় দেখি আয় আয় দেখি আয়
দেবী বগলামুখী পীতবর্ণা। এনার এক হস্তে গদা এবং অন্য হস্তে অসুরের জিহ্বা টানরত। 10 মহাবিদ্যার ইনি 8ম মহাবিদ্যা। কে তুমি দেবী? শ্যামবর্ণা সুখবাহনা, কে তুমি? মহাদেব, আমি তো তোমারই সৃষ্টি মাতঙ্গী। তুমি কি আমাকেও বিস্মৃত হলে? একদা দেবী কয়েকদিনের জন্য তার পিতৃগৃহে গিয়েছিলেন, কিন্তু বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পরেও তিনি যখন কৈলাসে ফিরলেন না, তখন মহাদেব এক শাখারির ছদ্মবেশে সেই স্থানে গিয়ে উপস্থিত হলেন। শাখা নেবে গো শাখা। ও শাখাওয়ালা, আমার একজোড়া শাখা চাই, দাও দেখি। দেব, কিন্তু এই শাখা খুবই মূল্যবান, তাই আমি যা দাম চাইবো তাই দিতে হবে। ঠিক আছে, দেব, দাও। কি দাম চাও বলো? আমি তোমাকে চাই, আর তুমি আমায় কথা দিয়েছো আমি যা দাম চাইবো তুমি তাই দেবে। কি অর্বাচীন, তোর এত বড় স্পর্ধা! আমি শিবজয়া শিবানী, আর তুই আমার প্রতি কুদৃষ্টিপাত করিস? এর উচিত শিক্ষা তুই পাবি। বেশ, তবে তোমার ইচ্ছে পূর্ণ হোক। গৃহের পিছে কদমবনে অপেক্ষা করো আমার জন্যে। বেঁধেছি গো বেঁধেছি, বেঁধেছি তোমায় ভালোবাসার পাশে, বেঁধেছি তোমায় প্রবল সর্বনাশে, সব হারা হয়ে সব লোভিবার আসে, তোমায় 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 ভালোবাসার পাশে। বেঁধেছি গো বেঁধেছি, আমি যে মাতঙ্গী তোমারই তো সঙ্গী, বিনার বাদিকা শিবের সাধিকা, আমি সুরাপাই আমি প্রাণদায়ী, আমি যে মাতঙ্গী তোমারই তো সঙ্গী, বিনার বাদিকা শিবের সাধিকা, আমি সুরাপাই আমি প্রাণদায়ী। বেঁধেছি বেঁধেছি গো বেঁধেছি, বেঁধেছি তোমায় ভালোবাসার পাশে। পতি হয়ে রাজো তুমি মময়ে আকাশে, বেঁধেছি তোমায় ভালোবাসার পাশে, পতি হয়ে রাজো তুমি মময়ে আকাশে, বেঁধেছি তোমায় ভালোবাসার পাশে। আমায় ছলিতে গিয়ে ফেলেছো যে ধরা দিয়ে, আমায় ছলিতে গিয়ে ফেলেছো যে ধরা দিয়ে, প্রেম যে বহিছে শ্বাসে আর প্রশ্বাসে। বেঁধেছি গো বেঁধেছি, বেঁধেছি গো বেঁধেছি, বেঁধেছি তোমায় ভালোবাসার পাশে, বেঁধেছি তোমায় প্রবল সর্বনাশে, সব হারা হয়ে সব লোভিবার আসে, তোমায় তোমায়
ভালোবাসার পাশে তোমার ভালোবাসার পাশে। না দেবী, আমি তোমাকে ছলনা করতে পারলাম না। তবে আজ থেকে তোমার নাম হবে উচ্চেষ্ট চণ্ডালিনী। সমস্ত শক্তি পূজার শেষে তোমার পূজা না করলে সে পুজো শুদ্ধ হবে না। আর সেই সঙ্গে তুমি হলে মাতঙ্গী। দেবী মাতঙ্গীর শ্যামবর্ণা চতুর্ভুজা শুকবাহনা। এই দেবীকে সরস্বতীর তান্ত্রিক রূপ বলা হয়। দশ মহাবিদ্যার ইনি নবম মহাবিদ্যা। সোনা বরণ রূপ, চারদিকে চার হস্তির সুরে ধরে থাকা কলস থেকে তোমার মস্তকে ঝরে পড়ছে অমৃত বাড়ি। কে তুমি দেবী? মহাদেব, কিছু পূর্বেই তো আমি তোমায় আমার তারা রূপ দেখিয়েছি। সেই কাহিনী সমুদ্র মন্থনেই তো আমার আবির্ভাব। नमस्ते हस्तु महामाये श्रीपीठे सूरपूजिते शंख चक्र गदा हस्ते महालक्ष्मी नमस्तुते सिद्धि बुद्धि प्रदे देवी भुक्ति मुक्ति प्रदायिनी मंत्रमूर्ते सदा देवी महालक्ष्मी नमस्तुते पद्मासन स्थिते देवी परब्रह्म स्वरूपिणी परमेशी जगन्मातर महालक्ष्मी नमस्तुते परमेशी जगन्मातर महालक्ष्मी नमस्तुते। আমি কমলা, আমি ঋদ্ধিদায়িনী শক্তি, সাগর দোহিতা আমি বিষ্ণুরে করি ভক্তি। শুনিলে জলধি হতে দেবদানবের টানে আমি উত্থিতা। আমার এই কামনায় সপ্ত সাগর মন্থিতা। আমি সুন্দর, আমি সত্য, আমি বইলই আনি সৌভাগ্য। আমি চিরন্তনী, আমি প্রাজ্ঞ। আমি ধর্ম, আমি কর্ম, আমি মুখ, আমি অর্থ। আমি ধর্ম, আমি কর্ম, আমি মুখ, আমি অর্থ। আমি সমৃদ্ধির লাই পক্ষ, আমি সমৃদ্ধির লাই পক্ষ। আমি কমলা, আমি কমলা, আমি ঋদ্ধিদায়িনী শক্তি, সাগরে দোহিতা আমি বিষ্ণুরে করি ভক্তি। সুনীল জলধে হতে, সুনীল জলধে হতে দেবদানবের টানে আমি উত্থিতা। আমার এই কামনায় সপ্ত সাগর মন্থিতা। আমি সুন্দর, আমি সত্য, আমি বইলই আনি সৌভাগ্য। আমি সুন্দর, আমি সত্য, আমি বইলই আনি সৌভাগ্য। আমি চিরন্তনী, আমি প্রাজ্ঞ। আমি ধর্ম, কর্ম, আমি মোক্ষ, আমি অর্থ। আমি সমৃদ্ধির লই পক্ষ, আমি
দেবী কমলা সর্বশেষ এবং দশম মহাবিদ্যা। ইনি চতুর্ভুজা। এনার 4 হস্তে পদ্ম, বর ও অভয় মুদ্রা। ইনি মহালক্ষ্মী নামেও পরিচিত। এই দেবী ধন সম্পদের প্রতীক। মহাদেব, ক্ষমা করো দেবী, তুমি যে মহাশক্তি, আমি কে যে তোমায় রোধ করব? যাও যাও তবে তুমি দক্ষ যজ্ঞে। পিতা, বন্ধ করুন এই শিবহীন যজ্ঞ। এই যজ্ঞে সকলে আমন্ত্রিত, কিন্তু তিনি কেন আমন্ত্রিত হলেন না? কারণ সে শ্মশানচারী, ভিখারি। তার কোনো যোগ্যতা নেই প্রজাপতি দক্ষের সভায় উপস্থিত থাকার। তার আচরণ দেখে মনে হয় না সে দেবতা। কিছু শ্মশানচারী ভূত প্রেত তার অনুচর। এখানে সম্মানীয় দেবতা, ঋষি ও বিশিষ্ট জনেরা উপস্থিত। ওই ভিক্ষুক চালচুলোহীন শিবের স্থান নেই এই দক্ষের সভায়। না, সতী হয়ে পতির এই নিন্দা আমি সহ্য করব না। আমি এখনই এ দেহ ত্যাগ করব। এই জগৎ সংসার আজ দেখুক এই সতী তার পতির জন্য কি করতে পারে। সতী, ক্রোধ সম্বরণ করো। এই শ্মশানচারীর জন্য তুমি দেহত্যাগ কেন করবে কন্যা? আত্মা শক্তি আমি মহামায়া, সতী রূপে আমি শুধু ধরেছি নুকায়া। আত্মা শক্তি আমি মহামায়া, সতী রূপে আমি শুধু ধরেছি নুকায়া। চেনো নাই পিতা মোর তোমার কন্যায়, সহিব না যেন আমি চরম অন্যায়। চেনো নাই পিতা মোর তোমার কন্যায়, সহিব না যেন আমি চরম অন্যায়। হে মরুম রাখো এই শরীরে চরম, হে মরুম রাখো এই শরীরে চরম। আত্মা শক্তি আমি মহামায়া, সতী রূপে আমি শুধু ধরেছি নুকায়া। আত্মা শক্তি আমি মহামায়া, সতী রূপে আমি শুধু ধরেছি নুকায়া। বলে দাও প্রজাপতি দক্ষে, আমি শিব পক্ষে। বলে দাও প্রজাপতি দক্ষে, আমি শিব পক্ষে। তেজিলাম আমি তাই প্রাণ, এ আমার শিবের গুণগান। তেজিলাম আমি তাই প্রাণ, এ আমার শিবের গুণগান। নমামি শমীশান। তোমার গৃহে যে মুহূর্তে আমার অনাদর অমর্যাদা হবে, সেই মুহূর্তে তনু মন ত্যাগ করে চলে যাবে চিরতরে। অজং নির্গুণং নির্বিকল্পং নিরেহা। এবং এইভাবে গঠিত হলো 51 সতীপীঠ।
আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা। মহালয়ার এই পুণ্য প্রাতে আমরা শ্রবণ করব সেই মহামায়া দুর্গতিনাশিনী দুর্গার অপরূপ কাহিনী। মহাদেবের পশুসুলভ প্রবৃত্তি থেকে যখন মর্তে সৃষ্টি হয় মহিষাসুরের এবং তার অত্যাচারে ত্রিভুবন হয় জর্জরিত, তখন ভীত দেবতারা মহাদেবীর আরাধনায় রত হন। পরমা পরা প্রকৃতি স্বরূপা শক্তিভূতা সনাতনী, সৃষ্টি স্থিতি লয় স্বরূপা দেবমুনি জীব অরিবারিণী। জাগো জাগো মা, জাগো জাগো মা। শঙ্কর দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, বরুণদেব দিলেন শঙ্খ, অগ্নিদেব দিলেন শক্তি, ধনুর্বাণ দিলেন পবনদেব, ইন্দ্র দিলেন বজ্র, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডল, যম দিলেন সুতীক্ষ্ণ খড়্গ, অভেদ বর্ম দিলেন বিশ্বকর্মা, বাসুকী দিলেন নাগহার, হিমাচল দিলেন সিংহবাহন, নানাস্ত্রে দেবী হলেন সুসজ্জিতা। দেবগণ, আপনারা নিশ্চিন্ত হন। মহিষাসুর বধ করে আমি স্বর্গ, মর্ত্য, পাতাল এই 3 লোক কলুষ মুক্ত করব। যুগে যুগে কালে কালে এসেছি অশুভের করতে সংহার। যুগে যুগে কালে কালে এসেছি অশুভের করতে সংহার। দশ প্রহর অনুধারিণী আমি, অসুর বিনাশিনী তনুজ দলনী, ফিরিয়ে দেব সত্য শিব সুন্দরের অধিকার। মহিষাসুর মদগর্ভী অহংকারে মত্ত, অহংকারে মত্ত, বুদ্ধিভূতাকে পরাক্রমে আমার কাছে নয় সে অবদ্ধ। মহামায়া দুর্গা আমি বহু বলধারিণী, মহারণে রক্ষা করব ত্রিলোকের অধিকার। করব অসুরের সংহার, করব অসুরের সংহার, করব অসুরের সংহার। পর্বত তুল্য জ্বলন্ত তেজ রাশি সমপ্রভায় দেবী নৌকা পরে ধেয়ে চললেন সমরক্ষেত্রে। অগ্নিদৃষ্টিতে দেবী খোঁজেন মদগর্ভী অসুরের, আকাশ পথে অসুর আসে। রে রে পাপিষ্ঠ মহিষাসুর, সাহস থাকে তো সমর ক্ষেত্রে বের হয়ে আয়। কে কে মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করছে? তোর অন্তিম কাল আসন্ন। এক নারীর এত বড় স্পর্ধা, যুদ্ধ করবে মহিষাসুরের সঙ্গে? মহিষাসুর
চতুর্দশ ভুবন কম্পিত করে অপরিমিত শক্তিতে অঙ্গ জ্যোতিতে ত্রিভুবন আলোকিত করে খড়গহস্তা দেবী পদার্পণ করলেন সমরাঙ্গনে অসুর নাশে। যুযুধান সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহিষাসুর সঙ্গে তার অযুত অসুর সেনা, যুযুধান সমরে তারা হার মানবে না। মহিষাসুর প্রকট হও, মহিষাসুর! মহামায়ার সঙ্গে মায়া যুদ্ধ করছিস পাপিষ্ঠ! মহামায়ার বিপুল জ্যোতি অগ্নিপক্ষীর পাখায় ত্রিলোক ভুবন ব্যাপ্ত করে স্বর্ণ আলোক ধারায় অদৃশ্য মহিষাসুরের মায়ার জাল ছিন্ন করে দিল। অসুর প্রকট হয় আবার, শত শত মহিষাসুর বিশাল তাদের আকার, তারা ঘিরে ধরে চণ্ডিকাকে প্রবল ধূম্র জালে। মহিষাসুর শত সহস্র রূপ ধরে ঘিরে ধরে ধূম্র জালে মহামায়া শঙ্করী। যুযুধান সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহিষাসুর যুদ্ধ করে আর মানবে না, জানে না সে এবার আর পার পাবে না। যুযুধান সমরে বিশ্বকম্পমান। ततत्क्रुद्धा जगन्माता चण्डिका पानवोत्तमम् पपौ पुनः पुनश्चैव जहासारुणलोचना। মহিষস্তিরূপে যুদ্ধে অবতীর্ণ সংহার মূর্তি ধারণ করেন চণ্ডিকা দেবী বিশ্বকামে ত্রাসে। অসুর শক্তির অহংকারে পর্বত সমান আকার নিয়ে ভীষণ গর্জনে বিশ্ব পরিব্যাপ্ত করে সেই পর্বত নিক্ষেপ করে মহাদেবীর দিকে। মহাদেবী রণগদার আঘাতে চোরমার করে দেন সেই অহংকারের উচ্চ পর্বত, বলেন गर्ज गर्ज क्षणं मूढामधूयावत् पिबाम्यहम् मया त्वयि हतत्रैव गर्जिष्यन्त्याशु देवताः। অতঃপর মহিষাসুর ধারণ করে রূপ মহিষের। এবার দেবী বধ করবেন মহিষকে ভয়াল আক্রোশে। সিংহ বাহুঞ্জায় গর্জি হায় মহিষ পানে। মহারণে মহামায়া অসুর আসে, চণ্ডিকা শঙ্করী। ক্রোধে প্রজ্বলিত হয়ে দেবী এবার মহিষাসুরকে সম্মুখরণে জানান আহ্বান। মহিষাসুর সবেগে আসে ছুটে উগ্রা দেবীর পানে। দেবী পদাঘাতে মহিষকে নিপাতিত করেন যুদ্ধক্ষেত্রে, বাম্বরের বৃদ্ধাঙ্গুষ্ঠ ধরেন চেপে। ত্রিশূলে বিদীর্ণ করেন মহিষাসুরের বক্ষদেশ। প্রাণের সাথে অন্ত হয় তার নিষ্ফল অহংকার।
दिशो देहि दिशो जहि শঙ্করী ভবানী ভুবন মোহিনী জাগে ভুবন মোহিনী জাগে या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 তুমি মহাবেতা মহামেধা মহামায়া মহাস্মৃতি মহাদেবী মহেশ্বরী মহাশক্তি মহাধৃতি তুমি মহাবেতা মহামেধা মহামায়া মহাস্মৃতি মহাদেবী মহেশ্বরী মহাশক্তি মহাধৃতি প্রসন্ন অপরাজিতা প্রসন্ন অপরাজিতা অনিন্দিতা মহামায়া শরণাগত চরণে তোমার করতুমি করদয়া যোগনিদ্রা গেল টুটে সিংহবাহিনী চতুর্ভুজার মুক্তকেশে খड्गধারিণী জ্যোতিরূপিণী মহামায়ার আবির্ভূতা হলেন দেবী চরাচর গেল ধুয়ে আলোকরূপিণী পরমা প্রকৃতি জগন্মোহিনী